হ্যালো ফ্রেন্ডস, তো নিউ ফেস ব্লগ ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে আমি একটা নিউ ফেস ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে 27ডি বক্স খুব সহজে কী করে চাপাচ্ছি। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দেবেন এরকম ডিজে সেটআপের ভিডিও দেখার জন্য। তো আমরা 6 জানুয়ারি গিয়েছিলাম নলহাটির পাশে একটা গ্রামে, ওখানে পিকনিক হয়েছিল। তো আমার ভিডিওটা দিতে একটু লেট হয়ে গেল, কারণ কাজে ব্যস্ত ছিলাম, তো সেই জন্য দিতে পারিনি, আমার মেমোরিতে লোড ছিল। তো আজকে আমি পোস্ট করছি, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর কমেডি থেকে ভিডিওটা দেখলে অবশ্যই কমেন্ট করবেন। আর ওখানকার কমেডিগুলো কিন্তু অনেকই ভালো ছিল, আমাদেরকে অনেক খাতির করেছিল। তো দেখুন, আমরা আর একটি 27ডি বক্স বোলারো থেকে নামিয়ে নিচ্ছি, আর একটি কিন্তু আমরা বেঁধে নিয়েছি, আগে নামিয়ে নিয়েছি। তো আমরা সকাল সকাল কিন্তু বক্সটা বেঁধে নিচ্ছি, কারণ মাঠের মধ্যে যাব, অনেক দূরেই যাব পিকনিক করতে। সেগুলো আপনাদেরকে মোটামুটি দেখাবো এবং সাউন্ড চেক সব কিছুই দেখাবো। তাই এটা হচ্ছে জুলিয়া জাহার সাউন্ড। কেউ নিতে চাইলে অবশ্যই বলবেন, স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো বা কমেন্ট করবেন, অবশ্যই পেয়ে যাবেন। চল যাবে, ধরিও মাথা। মাল চিপা কাটতে হবে, ঘুরাতে হবে মাথা। লাই মাথা ঘুরিলে আরে ইন্দে ঘুরিয়াবে, বাস ঘুরিয়াবে মাথা পুরো ভালো করে চল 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 খেটিয়ে চল রে বসাই করে চল। হ্যালো যাবে যাবে সামনে যাবে ধর ঠিক একলা কাপান নিয়ে পুরা ওইখানে আমার ভাই এইদিকে ঘুরবে এই নিমিশে না মাথা মাথা এই আর ঠেললা না দিকে ঠেললা ঝুলেন দা সাটালে হবে না খুনি রেঞ্জা করবে রেঞ্জা ধরিও মাথা ধরিও চলো আরো বড় ভিডিও ওকে সাটা টাইম দিও না। আপনাদেরকে দেখাতে পারলাম যে আরেকটি 27ডি বক্স কিন্তু আমরা ঠিকঠাক পজিশনে করে নিলাম, কারণ আরেকটি চাপাবো, সেটা আপনাদেরকে ভিডিওটা দেখাবো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই বলবেন। আর সাপোর্ট প্লিজ আমাকে সাপোর্ট করবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই। আমরা কিন্তু এবার 27ডি বক্স আরেকটি চাপিয়ে নেব একটির উপর। তো দেখুন, আর কোনো সাউন্ড আলা যদি দেখছেন ভিডিওটা কেমন করে আপনারা বক্স চাপান অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকমভাবে যদি চাপান তো সেটাও কমেন্ট করবেন, আর অন্যভাবে যদি চাপান সেটাও কমেন্ট করবেন। তো দেখুন, আমরা ঠিকঠাক পজিশন করে নিচ্ছি পেছু দিক থেকে, কারণ অনেক ভারী 27ডি বক্স, কারণ খুব ভারী ভারী স্পিকার ভরা আছে, বা হার্ড স্পিকার ভরা আছে। তো দেখুন, আমরা ঠিকঠাক পজিশনে করে নিচ্ছি আর চাপিয়ে নেব। ততক্ষণ আপনারা ভিডিওটা দেখুন আর এনজয় নিন। আর আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কার কী নাম ভিডিওটা দেখছেন, আমি তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করব। যার কমেন্ট ফার্স্টে আসবে আমি তাকেও সাপোর্ট করব, ঠিক আছে? আর প্রতিটা ভিডিওতে যে কমেন্ট করবে তার জন্য একটা অফার আছে, সেটা আমি এখন বলছি না, পরে বলবো, ঠিক আছে? তো যে আমার প্রতিটা ভিডিওতে কমেন্ট করবে বা দেখে আমার ভিডিও ফুল,
তার জন্য একটা অফার আছে, ঠিক আছে। তো দেখুন আমরা আরেকটি 27ডি বক্স চাপিয়ে নিচ্ছি। তো অফারটা আমি এখনও বলছি না, অনেকজনে কমেন্ট করবে কিন্তু কমেন্টের আমি রিপ্লাই দিতে পারবো না, সরি। কারণ যে আমার প্রতিটা ভিডিওতে মানে দেখবে বা কমেন্ট করবে তার জন্য একটা স্পেশাল গিফট বা অফার আছে, ঠিক আছে। সেটা আমি কমেন্ট দেখেই বলে দেবো, ঠিক আছে। আপনাদেরকে আমি দেখাতে পারলাম যে আমরা 27ডি বক্সটা খুব সহজেই চাপিয়ে নিলাম। আর কে কীরকমভাবে বক্স চাপান অবশ্যই কমেন্ট করে জানাবেন, এরকমভাবে চাপালে অবশ্যই জানাবেন, আর অন্যরকম টেকনিকভাবে যদি চাপান সেটাও জানাবেন। তো দেখুন আমরা ঠিকঠাক পজিশনে করে নিচ্ছি 27ডি বক্সটা। আর আমরা নলহাটি পিকনিকে গিয়েছিলাম, আগেও বললাম ফার্স্ট টাইমে, মানে 6 ফেব্রুয়ারি গিয়েছিলাম পিকনিকে। তো ওখানকার পার্টিগুলো অনেক ভালো ছিল এবং আমরা সকাল সকাল কিন্তু চাপিয়ে নিয়েছিলাম 27ডি বক্সটা এবং সব রকম ফিটিং করে নিয়েছিলাম। আর আমার ক্যামেরাটা ধরে নিয়েছিল আরিফকে দিয়েছিলাম, আর আমি কাজের মধ্যে ছিলাম। আর এবার কিন্তু আমি আপনাদেরকে সাউন্ড চেক দেখাবো কেমন বাজছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন সাউন্ড চেকটা কেমন। करने के लिए अपनी जिंदगी दांव पर लगा देता हूँ, सोचता नहीं। और